আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখেন, বন্যার পানি পুকুর ভরে গেছে। পুকুরের মধ্যে বন্যার পানি আসছে, পুকুরের পাশেও অনেক পানি। চারপাশ দিয়ে বন্যার পানি আসার পরে পানি থমকে গেছে। এই নৌকা এখানে রেখে রয়েছে বন্যার প্রধান হাতিয়ার, যেটাকে আমরা বলি গ্রামের ভাষায়। একদম নিচে পানি পানি গতবার তো হয়ই নাই, এবারও হয়েছে। যাই হোক, অল্প পানি হয়েছে। ও দেখেন, দূরে ধান ক্ষেত গুলা পানিতে এখনো তলায় নাই। কলমি শাক, ভিতরে কলমি শাক দেখা যাইতেছে। একটা প্রজাপতি উঠতেছিল কলমি শাকের উপরে। কলমি শাকের উপর দিয়ে প্রজাপতি উঠতেছে। এই কত সুন্দর ভাবে বসে রয়েছে, ভালোই লাগতেছে দেখে। পানি পরিষ্কার অতটা না, কেমন যেন পানি মনে হয় পয়সে গেছে, এরকম দেখা যাইতেছে। এটা হইতেছে ডেজার দিয়ে এক জায়গায় মাটি কাটতেছে, সেই লাইন, ডেজারের লাইন। ওই দিক থেকে মাটি কেটে আনতেছে। এখনো কোনো গাছ, মরিচ গাছ কিচ্ছু ডুবে নেই। কত জায়গা যেখানে নিচে ছিল ওইখানে সবগুলা মরে গেছে, আর এখানে উঁচা এখনো কিছু গাছ সবুজই রয়ে গেছে। একটা তাল গাছ, ছোট একটা তাল গাছ একদম পারে। প্রাকৃতিক দৃশ্যটা ভালোই। এই মেশিনের পাইপ, ডেজার মেশিনের। এখানে হলো মেশিন বসানো হয়েছে আর কি। এটা হইতেছে মেশিন ডেজারের। এখান থেকে মেশিন স্টার্ট দিলে ওই দূরে মাটি কাইটে আসে আবার এখানে একটা ডেলিভারি পাইপ। এই বাম পাশেরটা হইতেছে মাটি কাইটে আনে, আর ডান পাশেরটা দিয়ে ডেলিভারি পাইপে দিয়ে ওই পাশের সেটা পানি আর মাটি যায় সেটা একসাথে পড়ে। এটা ভিটার মধ্যে লাগানো হয়েছে কদবেল গাছ, মাঝখানে অন্যান্য গাছ আছে, মাঝখানে কিছু কদবেল গাছ লাগানো হয়েছে। এটা একটা খেজুর গাছ, একটা খেজুর গাছ। এখানে পুরান গাছগুলো কাইটে রেখে দিচ্ছে। কদবেল গাছই আর কি বেশি এখানে। ধন্যবাদ আমাদের ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।